ও কোনো শব্দ করে না, শুধু পেছন পেছন হাঁটে, কারণ ও জানে সামনে যার ছায়া পড়ছে সেই ওর পুরো পৃথিবী। পায়ের আঙুলে জলের ছিটে, ছোট্ট খেলা আর বাঁকা হাসি। মা পাশে থাকে ছায়ার মতো, যেন বলছে, খেলো, আমি আছি। দুই পাহাড়ের মাঝে এক টুকরো শৈশব। ও গাছের গোড়ায় থামে, খেলা করে, আবার দৌড়ায়। এটাই তো শৈশব, নির্ভয়ে হারিয়ে যাওয়া। ওরা চুপচাপ হেঁটে চলে নদীর ধারে, পৃথিবীটাকে ভালোবেসে দেখে যায়। পানি খায়, হাসে না, কিন্তু ওদের চোখে শান্তি ঝরে পড়ে। ছোট্ট ছোট্ট প্রাণীগুলো দৌড়ায়, লাফায়। প্রকৃতি যেন ওদের খেলাঘর বানিয়ে রেখেছে। ওদের খুশিতে গাছগুলো পর্যন্ত দুলে ওঠে। এটা শুধু হাঁটা নয়, এটা একটানা ভালোবাসার গল্প, যেখানে শব্দ নেই, আছে নীরবতা আর সঙ্গ। মা খায়, বাচ্চাও খায়। তারপর হঠাৎ মা একটু নাচে। ও যেন বলছে, জীবন শুধু দুঃখের নয়, মাঝে মাঝে খুশির ঢেউ আসবেই। হাজার বছরেও এই দৃশ্য পুরনো হবে না। এটা এক চলমান চিত্র, নীরব ভালোবাসার মহাকাব্য। পরিবার মানেই একসাথে পানির পাশে বসা, চোখে চোখ রেখে কথা বলা, প্রকৃতির ভাষায়, নিঃশব্দে। পৃথিবীর সবচেয়ে শান্ত ছবি, সব প্রাণী একসাথে খাচ্ছে। কেউ কারো খাবার কাড়ে না, কেউ কারো পথ আটকে দেয় না। একসাথে চলা মানে আমি একা নই। পিছনে যদি পড়ে যাও, কেউ না কেউ ফিরে তাকায়। এটা খেলা না, এটা শুদ্ধ হওয়া। ওদের গোসল মানে প্রকৃতির এক ধরনের প্রার্থনা। সবচেয়ে সুন্দর সময় হলো যখন কেউ বলে না, থেমে যাও, শুধু খেলে যাও, যতক্ষণ মন চায়। বাচ্চাটার কোনো ভয় নেই, কারণ মায়ের পাশেই সব মুছে যায়। শুধু থাকে হাসি আর নির্ভরতা। জীবন একটা দীর্ঘ পথ, কিন্তু পাশে যদি কেউ থাকে, তাহলে প্রতিটা পা হয় এক একটা গান। এমন ভালোবাসা রোজ দেখা যায় না। আরও এমন গল্প পেতে পাশে থাকো। সাবস্ক্রাইব করুন নেচার উইথিন, প্রকৃতির গল্প চ্যানেলটিকে।